সবুজ গাছপালায় ঘেরা একটা সুন্দর সরোবর, নীল জল, চারিদিকে মিষ্টি ফুলের গ্রাম। হঠাৎ করে সেখানে সাত পরি এসে হাজির। প্রতি গ্রীষ্মে তারা এই সরোবরে আসে, সাঁতার কাটে, ফুলের মধু খায়, গান গায়, নাচে। সবচেয়ে ছোট পরিটি খুব দুষ্টু, আর তার হাসি ঠিক সুরের মতো উজ্জ্বল। তারা সবাই মিলে খুব আনন্দে দিন কাটে। একদিন হঠাৎ এক রাখাল ছেলে সেখানে এসে পড়ে। পরীরা ভয় পেয়ে লুকিয়ে আয়, কিন্তু ছোট পরিটি লুকাতে পারে না। রাখাল ছেলেটার নাম রাজু। সে প্রতিদিন গরু চড়াতে এই সরোবরের ধারে আসে। সেদিন সে পরীদের দেখে ফেলে। পরীরা তাকে দেখে ভয় পেয়ে আয়, কিন্তু ছোট পরিটি মোটেও ভয় পায় না। তারা দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে। রাজু পরিটির রূপে মুগ্ধ হয় আয়, আর পরিটিও রাজুর সরলতায়ও মুগ্ধ হয়। রাজু এখন প্রতিদিন সরোবরের ধারে আসে। সে পরীদের সাথে দেখা করার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে। একদিন রাজু ছোট পরিটির সাথে একটু মজা করতে চায়। সে ছোট পরিটি ডানায় লুকিয়ে থাকা একটা ফুল টেনে নেয়। ফুলটা ছিল পরিটি জাদুর ইস। ফুলটা হারিয়ে পরিটি আর উড়তে পারে না। ছোট পরিটি কাঁদতে শুরু করে। রাজু বুঝতে পারে তার ভুল হয়ে গেছে। সে পরিটিকে সাহায্য করতে চায়। রাজু পরিটিকে কোলে নিয়ে তার বাড়িতে নিয়ে আয়। রাজু পরিটিকে তার মায়ের সাথে পরিচয় করিয়ে দেয়। তার মা পরিটিকে খুব ভালোবাসে। রাজু পরিটিকে তার হারানো ফুলটা খুঁজে দেওয়ার প্রতিজ্ঞা করে। রাজু প্রতিদিন সরোবরের ধারে আয়, ফুলটি খোঁজে, কিন্তু ফুলটি আর খুঁজে পায় না। রাজু আর প্রিয়টি একাছে অনেক সময় কাটায়। গ্রামের বেড়ায়, গান গায়ে, গালগল্প করে। বেরোর বন্ধুর পিছনে একসময় তারা বুঝতে দেখে ভালোবাসে। রাজু আর পরিটির বিয়ের সিদ্ধান্ত হয়। সারা গ্রামে খুশির আমেজ। সবাই মিলে বিয়ের আয়োজন করে। অন্যান্য পরীরাও ফিরে আসে। তারা তাদের ছোট বোনের জন্য খুব খুশি হয়। বিয়ের দিন সকাল থেকে সাজ রব। অন্যান্য পরীরা তাদের জাদুতে পুরো গ্রাম সাজিয়ে তোলে। রাজুকে দেখতে এক রাজকুমারের মতো লাগছে, আর ছোট পরিটিকে দেখতে এক রাজকন্যার মতো লাগছে। তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। রাজু আর পরিটির বিয়ে সকলের কাছে একটা উদাহরণ হয়ে থাকে। এই বিয়ে প্রমাণ করে ভালোবাসা সব বাধা পেরিয়ে যেতে পারে। তারা সুখে শান্তিতে একসাথে জীবন যাপন করে।